হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ব্লগে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তার আগে একটা কথা বলে নিই, আপনার পাখিগুলো কেমন আছে সেগুলো কিন্তু আমাকে জানাই দিন। তো আপনাদের সর্বপ্রথম যে কথাটা আমি বলতে চাচ্ছি, আজকের যে ব্লগে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এই সমস্যা নিয়ে এমন কেউ নাই যারা ভোগেনি, যারা বাজিঘর পাখি পালন করে। সেটা হচ্ছে পাখির শরীরে চর্বি জমা বা পাখির শরীর আস্তে আস্তে ফ্যাট তৈরি হওয়া। এটার কারণ কি এবং এই ফ্যাট তৈরি হলে আপনারা কি কি করে এই ফ্যাটটাকে চর্বি মুক্ত করবেন আপনার পাখিকে, এই ভিডিওতে আপনারা এই বিষয় নিয়ে আজকে জানতে পারবেন। আর আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই যে, আপনাদের অনেকেই আমাকে এইটা বিষয় নিয়ে জানতে চাইছেন এবং অনেকে ভিডিও বা পিকচারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন, ভাই আমার এইরকম পাখিটা এত স্বাস্থ্যবান কিন্তু ডিম বাচ্চা করতেছে না, আমি কি করব? আসলে ভাই এই জায়গায় সমস্যা। আর তার আগে একটা কথা বলতে চাই, আমি আমার এরিয়ার ঘুরে শুধু একটা পাখি পাইছি যার ফ্যাট তৈরি হয়েছে। সত্যি কথা বলতে আপনাদের এই যে দেখেন, তারপরেও কিন্তু সুন্দর উঠতেছে। অনেকের ফ্যাট পাখি এতটাই ফ্যাট হয় যে উঠতে পারে না, একটু উপরে উঠতে গেলে নিচে পড়ে যায়। তো সেক্ষেত্রে আমি যে কথা বলবো যে, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো একটা সুন্দর ডায়েটের মধ্যে চলে, যার কারণে কিন্তু আমার পাখিগুলোর মধ্যে আপনারা সবসময় স্লিম দেখবেন না, ফ্যাট হওয়ার কোনো চান্স থাকে না। আর ফ্যাট তৈরি হলে যে সমস্যাগুলো ভুগতে হবে, সর্বপ্রথম হচ্ছে আপনার পাখি একেবারেই ডিম বাচ্চা করা বন্ধ করে দিবে। মিটিং করবে, ছেলে মেয়ে খাওয়াবে, সবকিছু হবে ন্যাচারাল ভাবে, কিন্তু ওই পাখি কখনোই ডিম দিবে না। তারপর আরেকটা জিনিস হয়, যেটা আমি আসলে কাউকে ছোট করে কথাটা বলতে চাচ্ছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় বা কিছু কিছু আমরা আসি যাদের স্বাস্থ্যবান হওয়ার কারণে শরীরটা কিন্তু ভারী হওয়ার কারণে অল্পতে যে বেডে শুয়ে পড়ি বা ঘুম ঘুম লাগে বা এরকম একটা মনে হয়। আপনারা কিছু মনে করেন না, আমি কাউকে কিছু মনে করেন না, এটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি। আর আমি তো পাগল, আপনারা সবাই জানেন যে মানুষের সাথে পাখিকে কম্পেয়ার করি। তো সর্বপ্রথম কথা হচ্ছে ভাই সেটাই যে, এই কিছু কিছু বাজিঘর পাখিও আছে যেগুলো মেয়ে পাখির ক্ষেত্রে বেশি হয়। এই পাখিগুলো ফ্যাট হওয়ার কারণে এরা উঠতে চায় না, বের হইতে চায় না, এরা কন্টিনিউ হাড়িতে বসে থাকে। আর হাড়িতে বসে থাকতে থাকতে এদের ফ্যাটের পরিমাণটা আরো বেশি হয়। অনেকে ভাবে যে ডিম পাড়ার জন্য মনে বসে আছে, তো ডিম পাড়ার জন্য এরা বসে থাকে না, এরা হাড়িতে বসে থাকে, ফ্যাট তৈরি হয়। এভাবে আস্তে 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 ফ্যাট তৈরি হয়ে যায়, কিন্তু হাড়িতে বসে থাকে হচ্ছে রেস্ট নেয় বা অলস অলস জীবনযাপন করে। যাই হোক, এখন আমি মেন কথাতে আসি, কি কি কারণে আপনাদের পাখিগুলোর ফ্যাট তৈরি হয়। আর ফ্যাট তৈরি হওয়ার মানে আপনি আপনার পাখিকে বুঝবেন যে কি কি হলে ওই পাখিটার ফ্যাট তৈরি হচ্ছে, সেটা আগে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, পাখিটাকে ধরায় দেখাই, প্র্যাকটিক্যালে দেখাই, তারপরে আমি বলবো যে আসলে আপনারা কি করলে আপনাদের পাখির ফ্যাট মুক্ত হবে। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন, পাখিটা আমার এই যে ধরতে গেছি, আমি ধরতে পারছিলাম না। সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে, পাখির কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে পাখিগুলোর ফ্যাট জমছে। হ্যাঁ, যেমন এই যে দেখেন, এই যে শরীরে দেখেন, এই রকম দেখেন শরীরটা, দেখেন এই স্তরটা দেখেন কত হেলদি। হ্যাঁ, এমনি স্বাভাবিক পাখির চেয়ে কিন্তু এই পাখিটা প্রায় 2 গুণ বেশি স্বাস্থ্যবান হবে। দেখেন এই জায়গায় হবে, তারপর এই জায়গায় দেখেন, আপনাদেরকে আমি জানি না কতটুকু দেখাইতে পারতেছি, এই যে এই জায়গায় একটা চর্বি জমে আসবে, এই যে ডিম পাড়ার স্তরে। সাধারণত মেয়ে পাখিগুলোর এই সমস্যাটা বেশি দেখা যায়, যে আসলে এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, যে একদম স্বাস্থ্যবান হবে এবং আমাদের এমনি পাখির চেয়ে স্বাভাবিক গুণে 2 গুণ বেশি স্বাস্থ্যবান হবে। এবং এই পাখিগুলো উঠতে পারবে না, এবং এরকম এই ধরলে মনে হচ্ছে যে মানে এক ধরনের যেরকম করে আর কি, নিঃশ্বাস খুব দ্রুত নিবে এবং দুক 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 করবে। তো আমি বেশিক্ষণ এই পাখিটাকে ধরে রাখতে চাচ্ছি না, কারণ হচ্ছে এই পাখিগুলোকে অনেক সময় কিন্তু হাতে স্ট্রোক করে মারা যায়, যার কারণে আমি পাখিটাকে ধরে রাখতে চাচ্ছি না। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাইলাম। আর পাখিটা দেখেন, এই যে ছাড়ে দেওয়ার পর আমি জানি না যতটুকু দেখাতে পারতেছি, পাখিটা খুব দ্রুত নিঃশ্বাস নিচ্ছে আর এবং ওর লেজটা এরকম আপ ডাউন করতেছে দেখেন। তারপরেও এখন আপনাদেরকে করণীয় যেটা করবেন সেটা আপনাদেরকে আমি বলতেছি। সর্বপ্রথম বলি যে, আপনার কি কি কারণে পাখিগুলোর ফ্যাট তৈরি হয়। সর্বপ্রথম আমি যেটা মনে করি সেটা হচ্ছে কেস খুব ইম্পর্টেন্ট। আমি কেসটাকে নিয়ে খুব খুব গুরুত্ব দিই এবং কেস নিয়েও ভিডিও দিছি, কোন পাখির জন্য কোন কেস দিবেন। আমরা সাধারণত পাখিকে ছোট কেস দেওয়ার কারণে পাখি কম উঠতে পারে, আর কম উড়ার কারণে পাখিগুলো কিন্তু ফ্যাট তৈরি হয়। আর পাখি যত কম উড়বে পাখি কিন্তু অত হেলদি হয়ে আসবে।
তাই আপনাদেরকে আমি বারবার বলছিলাম যত পাখি উড়বে তত পাখি সুস্থ থাকবে। মানুষের ক্ষেত্রে যেরকম আমরা ছোটবেলা থেকে শুনছিলাম যত আপনারা দৌড়ঝাঁপ করবেন, খেলাধুলা করবেন বিকেলবেলা স্বাস্থ্য ঠিক থাকবে, পাখির ক্ষেত্রে সেম। পাখিকে আপনাকে উড়ার জন্য প্রচুর জায়গা দিতে হবে। প্রচুর বলতে আমি বলতে পারছি না যে একটা বড় কলোনি করে দেন, ওদের যতটুকু দরকার অতটুকু। আর খাঁচার মাপ কি আমি বলে দিচ্ছি, আপনারা যদিও মিস করে থাকেন ভিডিওটা, আমি আবারও ভিডিওটা দিব, আপনারা নিজ দায়িত্ব ভিডিওটা দেখে নেবেন। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে আপনারা পাখিটাকে যে খাঁচা দিবেন, খাঁচা এটা হচ্ছে আমার সাধারণত একটু বড় খাঁচা, যাদের আর কি পাখি পালন করবেন তারা খাঁচার মধ্যে এরকম দুটো ডাল দিবেন, এরকম দুটো ডাল দিবেন। একটু আগে আপনারা হয়তো ভিডিওতে দেখলেন যে পাখিটা এই যে নিচ থেকে এই যে নিচে নামবে, নিচ থেকে আবার উপরে যেন ফ্লাইং করে উঠতে পারে। আমরা সাধারণত করি একটা শুধু ডাল দিই, আর কোনো ডাল দিই না, যার কারণে পাখিটা শুধু নামে আর ওঠে। আপনাকে এমন একটা ডাল দিতে হবে ওরা যেন এক ডাল থেকে আরেক ডালে উড়ে যেতে পারে, এটা হচ্ছে খাঁচার ক্ষেত্রে। এবং এই ডালটা কিন্তু আপনারা ছোট খাঁচা দিলে কখনোই দিতে পারবেন না। 18-24 যে খাঁচাটা, এই খাঁচাটা দিলে এটাতে দেওয়া সম্ভব। আর বাজিঘর পাখির জন্য আদর্শ খাঁচা হচ্ছে 18-24। তারপরও আমি বিস্তারিত বলে দিছি খাঁচার ভিডিওতে, আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। তারপরে একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে ফ্যাট তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে খাঁচা। 2 নম্বর হচ্ছে খাবার। আমরা যেটা করি সেটা হচ্ছে খাবার। খাবার হচ্ছে আমাদের মনের গতি মতন আমরা রেশিওটা তৈরি করি, বা দোকানদাররা যেটা ভাবে তৈরি করে দেয়, বা যারা ব্যবসায়ের জন্য খাবার তৈরি করে, ওরা তো আপনার পাখি কি খাবার লাগবে সেটা তো ওরা বুঝবে না, ওদের ব্যবসায় কি লাভ হবে সেই চিন্তা ভাবনা করে কিন্তু ওরা খাবার তৈরি করবে। তো আপনার পাখির খাবার তৈরির দায়িত্ব কিন্তু আপনার, এবং খাবার তৈরির কিভাবে করবেন একটা আদর্শ খাবার তৈরিরও কিন্তু আমি ভিডিও দিছি। আপনাদের বাজিঘর পালনের উপরে A to Z ভিডিও দেওয়া আছে, আপনারা বাজিঘর পালনের প্লে লিস্টে গেলেই ওদের একটা সুন্দর একটা তালিকা করা আছে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। তো ওইভাবে খাবারটা তৈরি করলে আপনাদের পাখির কখনো ফ্যাট তৈরি হবে না। যেমন আমি একটা পাখি খুঁজে পাইলাম পুরো এভিয়ান মিলে, তাহলে কিন্তু একে ফুললি ফ্যাট বলা চলে না, কিন্তু ফ্যাট হয়ে গেছে। এই পাখিটা থেকে আমি কিন্তু এখন যতদিন না ফ্যাটটা কমাই নিয়ে আসতে পারছি, ততদিন কিন্তু এখান থেকে আমি কোনো রকমের রেজাল্ট পাবো না। এখন আপনারা দেখবেন যে খুব স্বাস্থ্যবান, খুব সুন্দর, উঠতেছে, ফিরতেছে, খাচ্ছে, এখান থেকেই কখনো রেজাল্ট পাওয়া সম্ভব না। সেক্ষেত্রে আপনারা বাজিঘর পাখির ব্রিডিং এর যে সফলতা বন্ধর কিন্তু মূল কারণ হচ্ছে এইটা, যে আপনারা যদি পাখির ফ্যাট তৈরি হয় সেখান থেকে আপনারা কখনো রেজাল্ট পাবেন না। 2টা কারণ আপনাদেরকে বললাম, সেটা হচ্ছে আপনারা পাখির খাবার, খাঁচা। আর আরেকটা আমি মনে করি এটার কারণে আপনাদের পাখিটার এরকম তৈরি হয়, সেটা হচ্ছে ওর আসলে ডিম পাড়ার একটা পজিশন তৈরি হয়েছে, বা ও ব্রিডিং মুডে আসছে, ওকে হাড়ি লাগাই দিলে ডিম পারবে, বা ওকে একটা পজিশন তৈরি করে দেননি, যার কারণে ডিম না পারার কারণে পাখিটা আস্তে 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 ফ্যাট তৈরি হয়। সাধারণত যখন ডিম পারে ওরা হাড়িতে কিন্তু 18 দিন নন স্টপ থাকে। হ্যাঁ, 18 দিন। আর বাজিঘর পাখি কিন্তু ছেলে পাখি খুব কম ডিম তাপ দেয়, মেয়ে পাখিরাই একাই ডিম তাপ দেওয়া, বাচ্চার একদম তাপ দেওয়ার কাজটা করে। যখন তাপ দিতে যাবে তখন এমনি ওর শরীর থেকে যে চর্বিটা কমে আসে, বার্ন হয়ে আসে, যে আস্তে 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 কমে আসে। সেক্ষেত্রে আমি মনে করি যে পাখি যখন ব্রিডিং অফ থাকে, আপনার ব্রিডিং অফ বলতে মানে আপনার পাখি ব্রিডিং তৈরি হয়েছে কিন্তু আপনি ওই পাখিটাকে ব্রিডিং করাচ্ছেন না, বা পাখিটাকে ব্রিডিং এ দেননি, বা ওর জন্য ব্রিডিং এর যে প্রোগ্রেস গুলো দরকার এগুলো রেডি করে দেননি, যার কারণে ব্রিডিং করতে পারে না, সেক্ষেত্রে পাখিটাকে কিন্তু চর্বি জমে আসে। তো আমার কাছে মনে হয়েছে যে এই 3টা কারণে সাধারণত পাখির শরীরের মধ্যে ফ্যাট তৈরি হয়। এখন আপনারা ফ্যাট মুক্ত করবেন কিভাবে, এইটাই হচ্ছে বড় কথা। আপনারা ফ্যাট যেন না হয়, এই 3টা আপনাদেরকে বলে দিলাম। এই 3টা যদি কাজ করেন আপনাদের পাখির জীবনে কখনো ফ্যাট হবে না, আমি গ্যারান্টেড, আমি বলে দিতে পারি। আপনারা খাঁচা, খাবার এবং পাখির সঠিক সময় ব্রিডিং করাবেন। ওদের অনেকে বলে যে ভাই আসলে ব্রিডিং করাইলে পাখির অসুস্থ হইতে পারে না। ভাই, যত ব্রিডিং করবে তত পাখি আপনার সুস্থ থাকবে, স্লিম থাকবে, সবকিছু থাকবে। তো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন আপনাদেরকে যেটা বলবো, যে আপনাদের যারা ফ্যাট পাখির চর্বি জমে গেছে তারা কি করবেন, তাদের জন্য হচ্ছে মূল কথা আসি, সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনারা যখন আপনাদের পাখিটা ফ্যাট জমে গেছে, সেই পাখিটাকে আপনারা 18-24 খাঁচা তখন আর হবে না। তখন আপনারা চেষ্টা করবেন 24-24, আরো যতটুকু বড় পাওয়া যায় এইরকম, বেশি বড় দিবেন না যাতে আবার উঠতে যায় আবার ও না স্টক করে পড়ে। আপনারা একটা মার্জিত, যেমন 18-36 বা 24-24, হ্যাঁ, এইরকম খাঁচার মধ্যে আপনারা দেবেন। যেমন এই খাঁচাটা আমার হচ্ছে 24-24
24-24 বলতে 20-20 হবে আর কি। আমি এরকম খাঁচা বের করলাম আসলে। তো এই খাঁচার মধ্যে আপনারা এরকম দুইটা ডাল দিবেন, একটা নিচে একটা উপরে। হ্যাঁ, এই দুইটা ডাল দিবেন বা যত নিচ থেকে উপরে উঠতে পারে, যতটা উপরে দেওয়া যায় পাখিদের যত উড়বে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যেমন হেলদি হলে ব্যায়াম করে জিম করে কমাই, পাখির তো জিম করার কোনো বুদ্ধি নেই ভাই। এরকম এক্সারসাইজ করে দিলে ও সুন্দর আপ ডাউন করবে। এটা একটা হচ্ছে আমার কাছে মেন থিওরি যে হচ্ছে পাখির ফ্যাট কমানোর। 2 নম্বর হচ্ছে খাবার। যেরকম আপনি ভুলভাল খাবার খাওয়া এদের শরীরটা হেলদি করছেন, আবার আপনাকে এই পাখির ডায়েট করতে হবে। এখন আপনারা বলবেন পাখির আবার ডায়েট করতে হবে? হ্যাঁ ভাই, পাখিরও ডায়েট করতে হবে। পাখির ডায়েট করার ক্ষেত্রে আমরা অনেকেই অনেকভাবে বলি, কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে একদম তেল জাতীয় খাবার, যেগুলো সূর্যমুখীর বীজ, কুসুম ফুল যদিও খায় না, এটা গুজি, তিসি, আমাদের দেশি যেরকম মিলেট, ক্যানারি, এগুলো খাওয়া একদম স্টপ করে দিতে হবে। এই পাখিটা তাহলে কি না খেয়ে মারা যাবে না? একে খাওয়াতে হবে হচ্ছে চীনা কাউন। চীনা যে পরিমাণে দিবেন, কাউনও সেই পরিমাণে দিবেন। এবং ধান, এটা হচ্ছে রাঁধুনি ধান। এই ধানটা প্রচুর পরিমাণে ফ্যাট কম। আগে যেমন ধান ছিল, ধান চীনা কাউন যে পরিমাণে দিবেন, ধানও সেই পরিমাণে দিবেন। এইভাবে দিবেন। এটা হচ্ছে ওর হচ্ছে খাবার চার্ট হবে। আর হচ্ছে সপ্তাহে 2 দিন কলমি শাক দিবেন, শাক দিবেন আর কি। আর আমি যে সফট ফুড দিতে বলছিলাম, সফট ফুড খাওয়ানো বন্ধ, ক্যালোরি একদম বার্ন করতে হবে। এই সময় ক্যালোরি বেশি বেশি করে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনারা খাবার আর এই দুইটা মিলিয়ে ডায়েট করে একে কন্ট্রোলে নিয়ে আসবেন। তারপর আসার পরে আপনারা যেটা করবেন, এটাকে ব্রিডিং যখন রেডি হয়ে আসবে, দেখবেন যে পাখিটা কিন্তু স্লিম হয়ে আসছে। আর এটা ভাই আপনি আজকে দিলেন আর কালকে হবে না। ডায়েট কিন্তু মানুষ হইতে যেরকম সময় লাগে, কমতেও তেমন লাগে। পাখির ক্ষেত্রেও যেমন ওর হতে সময় লাগছে, কমতেও সময় লাগে। হয়তো 2 মাসের লেন্দি হতে পারে, 1 মাস হইতে পারে। আপনার পাখির কার্যক্রমের উপরে, পাখির ফ্যাটের উপরে আস্তে আস্তে কমে আসবে। যখন ফ্যাট কমে আসবে, সেই মুভমেন্টে আস্তে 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 ওকে কিন্তু আপনাকে ব্রিডিং এ দিতে হবে। ব্রিডিং এ দিয়ে দিলে ও ব্রিডিং করবে, এবং ওখান থেকে যখনই ব্রিডিং করতে যাবে, ইনশাল্লাহ আপনার ওখান থেকে সফলতা পাবেন। তার পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে পাখিটা একটা শেপের মধ্যে চলে আসবে, আর আশা করি কখনো ফ্যাট হবে না। সেক্ষেত্রে আপনারা ওই পাখিটা থেকে রেজাল্ট পাবেন। এখন যারা বাজিগর পাখি ফ্যাট নিয়ে বা পাখির শরীরে চর্বি জমছে তারা নিয়ে ভুক্তভোগী, তাদের জন্য ভাই আমি বলে দিলাম ফ্যাট হওয়ার কারণ কি আর ফ্যাট থেকে মুক্ত হওয়ারও কারণ কি, 2টা পদ্ধতি বলে দিলাম। আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি আপনাদের ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যা করার তাই করবেন। যে আসলে আরেক ভাই ব্রাদার এটা নিয়ে খুব ভুগতেছে, আরেকজন আপনার পাখি নিয়ে ভুগতেছে, তাদের হয়তো বা উপকারে লাগতে পারে। সেই উপকারের জন্য আপনারা যা করবেন সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক দিবেন। আর আমার এই চ্যানেলটাতে যদি আপনারা নতুন ভিউয়ার থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে দিবেন, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনারা কিন্তু জানাবেন আসলে আমি কি ভুল বললাম না ঠিক বললাম। আর সর্বপ্রথম আপনাদের পাখিগুলো কেমন আছে এগুলো জানাবেন। আর যাদের পাখি এরকম ফ্যাট তৈরি হয়েছে, এখান থেকে মুক্ত করার পদ্ধতি বলে দিলাম। এই চ্যানেলটা হচ্ছে শুধুমাত্র যারা পাখি প্রেমিক, যাদের পাখি নিয়ে অনেক চিন্তা ভাবনায় আছেন, কি করব কি না করবো, তাদের জন্য। আর যারা পাখিকে খুব ভালোবাসে তাদের জন্য। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট হয়তো আরো অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।